আজকে পূরণ হচ্ছে, কারণ আমার অনেক শখ ছিল আমি পাহাড়ে উঠবো। তো গাইস আমরা চলে আসছি এখানে, অনেক ঠান্ডা। रेडी 1 ये मैं हूँ, ये हमारा गाँव है और यहाँ पर हम पहाड़ में आया। अस्सलाम वालेकुम एवरीवन, माय सेल्फ नाज़मिन आफ्रिन, वेलकम टू माय यूट्यूब चैनल। आज के আমরা ঘুরতে যাচ্ছি এতনা পাহাড়ে। এতনা পাহাড় বিশ্বের দ্বিতীয়তম সবচেয়ে বৃহত্তম এই পাহাড়। এই পাহাড় দিয়ে আগুন বের হয়, অগ্নিগিরি বের হয়, লাভা বের হয়। তো কাতানিয়ার সবচেয়ে ফেমাস কাতানিয়া, ইউরোপের সবচেয়ে ইতালিয়ান কাতানিয়া, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় দ্বিতীয় নম্বর এই পাহাড়টা। অনেক বড়, হ্যাঁ, উচ্চতা, আর এর মধ্যে অনেক আগুন বের হয়। আর কিরকম দেখতে আর আজকে আমরা কি করবো তা আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকেন। তো গাইস আমাদের সাথে আছে মামা, আমাদের সাথে আছে জুবাইর ভাইয়া, আমাদের সাথে আছে মামি, আমাদের সাথে আছে মামা, গাড়ি চালাইতেছে। আমাদের সাথে আছে সামির, হ্যালো সামির চিপস খাইতেছে। তো আমাদের গাড়ির ভিউ অনেক সুন্দর, তো আপনাদের সাথে দেখেন। তো গাইস আমার অনেক বড় একটা স্বপ্ন আজকে পূরণ হচ্ছে, কারণ আমার অনেক শখ ছিল আমি পাহাড়ে উঠবো। তো আজকে আমি পাহাড়ে উঠবো। L'era salvo è finita, adesso tocca a noi. Un'azienda ci sta le chance. স্বামীর নাম লিখে দিন। খালি বন্ধ করে এমন গান আছে কষ্টের কিন্তু। মামি তোমার ভিডিও ভালো चले नहीं उड़े आसमां पे अभी, पता न हो है जाना कहाँ पे अभी। चले नहीं उड़े आसमां पे, पता न हो है जाना कहाँ पे, कि बेमंजिले हम सब रास्ते, दुनिया से हो जरा फासले, कुछ खुद से भी हो दूरियां। তো গাইস এইখানে জায়গাটা খুব সুন্দর, এই যে ছবি তুলতে বলে তো ওই যে দেখতে পাচ্ছেন বরফ। হ্যাঁ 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 এটা বরফ। তো গাইস দেখতে পাচ্ছেন পাহাড়ে এখানে এই যে অনেক বরফ, মানে অনেক ঠান্ডা। এতক্ষণ গরম লাগতেছিল, এখন ঠান্ডা লাগতেছে। এই নাজমিন গাইন আমরা সাকসেসফুল, ঠিক আছে? ওর জন্য আমার লাইফের ফার্স্ট বরফ দেখতে আসছি আমরা ভুলে গেছি সবাই। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় বরফ, ওইগুলো এখন খুব বরফ কম দেখা যাচ্ছে। এগুলো কি সব বরফ নাকি এমনি? দেখতে পাচ্ছেন কুয়াশা এখানে অনেক। तुझको पिया मुझे तो मिला तू
করিস না, সামনে যাস সর্বদা পাবি। এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন বরফ, এখানে খুব বরফ পড়ছে। আমরা পাহাড়ের উপরে উঠছি আর এখানে অনেক, আমরা ভাবছিলাম বরফ পড়বে না, এখন ভালোই অনেক বরফ পড়েছে। তো আমাদের আসার সার্থক, যেহেতু বরফ দেখতে পাচ্ছি, বাট অনেক ঠান্ডা। আমাদেরকে দেখে বরফ গলে গিয়েছে লজ্জায়, তারপরে আবার উঠে গেছে। বৃষ্টি হলে কি বরফ হয়? বৃষ্টি হলে আবার বরফ পানি বরফটা পড়লে পানিটা পড়লে আবার ওইটা তো জমা হয়ে গেল না বরফের আমরা চলে আসছি এখানে। অনেক ঠান্ডা। দেখাই ঠান্ডা। मैं हूँ, ये सब है और यहाँ पर बर्फ देख रही हूँ। So guys, এখানে সব জায়গায় দেখতে পাচ্ছেন খুব বরফ, আর এটা আমার ফার্স্ট টাইম আমি বরফ দেখতে পাচ্ছি এখানে। অনেক ঠান্ডা, মনে হইতেছে মরে যাবো একটু বলি। সাকিন তুই সুইটার পড়া একটা, আমি গাড়ির মধ্যে দিয়ে বলে দিই আবার। অনেক ঠান্ডা, কি করবো? বৃষ্টি পড়তেছে। ওই জায়গায় ছিল বরফগুলো না বেশি, এইসব সাথে ওই জায়গায় বেশি। তিনটে পেট পড়ছি তাও শীত করে যাবে। ও গাইস, এত ঠান্ডায় আমি একটু মরে যাবো মনে হইতেছে। এই যে পাহাড়, খুব ঠান্ডার কুয়াশা বাড়ছে, আর আমি বলদের মতো, আমি তো ফার্স্ট টাইম আসছি, আমি জানিও না এরকম হবে সবকিছু। আমি মনে হয় কল্পি হয়ে যেতেছি। অবস্থা কাহিনী কত বড়। So guys, বলেন এটা কি মানুষ নাকি পুতুল? So comment please.
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাহাড়, এত ঠান্ডা পরিমাণ। ও আছে ওর আর কেউ কিছু মনেই করে না। মোবাইল এখানে তো গাইস আমরা এখন উপরে উঠেছি পাহাড়ে। তো গাইস আমি ফার্স্ট টাইম বরফ দেখতেছি আর আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখতে পাচ্ছেন বরফ এখানে আর অতিরিক্ত ঠান্ডা, হাত পা ভরে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন মামা মামি সবাই ওখানে চলে গেছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ভিউ দেখাই শুধু মামি তুমি দাও। অনেক ঠান্ডা আর ওরা সবাই আইসক্রিম করতেছে আর আমি বড়দের মতো একটা বড় এসেছি, তো তার জন্য আইসক্রিম করতে পারবো না, মাই ব্যাড লাক। হ্যাঁ বরফ দেখছি, বরফ ধরতে খুব ভালো লাগতেছে, অনেক ঠান্ডা, মুখে চলে গেছে। আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, আমরা সবাই ছবি তুললাম, সবাই আইসক্রিম করলাম, সব কিছু করলাম, ভিডিও বানালাম। সো আমাদের এইখানে এই জায়গাটায় ঘোরা শেষ। খুব ঠান্ডা লাগতেছে বাট আই এম এক্সাইটেড, অনেক ভালো লাগলো, বাট প্রথমবার ছিল, দ্যাটস ওয়াই আই এম সুপার হ্যাপি ইউনো। বাট একটু ঠান্ডার মতো লাগতেছে, নাক দিয়ে মনে হচ্ছে একটু পানি পড়তেছে, বাট অনেক সুন্দর ছিল অনুভূতি। যদি প্রথমবার হয় আর ভালো লাগার জিনিস হয় তাহলে ভালোই লাগে। সো জায়গাটা সুন্দর। এটা হচ্ছে এই পাহাড়টা কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, অনেক বড় পাহাড়, আমরা নিচের থেকে এটা করতেছি বিকজ এটা অনেক উপরে, তার জন্য আমরা উপরে যেতে পারিনি। সাকিন তো আম্মু কই? সো এখানে এই পর্যন্তই ছিল স্যার, আগে আপনাদের সাথে শেয়ার করবো, সাথে থাকুন। তো গাইস আমরা নতুন একটা জায়গায় এসেছি, এখানে একটা বরফ দেখবো। গাড়ি থেকে বেরোলে অনেক ঠান্ডা। সাকিব সামির বের হ, বের হ সামির, সাথে লাপো। রেডি 1 2 সাকিব আসো। তো গাইস এখানে ভিউটা অনেক সুন্দর। তো দেখাই আপনাদের পিছ থেকে, এখানে খুব
গাছ আছে। ये मेहू ये हमारा गाँव है और यहाँ पर हम पहाड़ में आया है। অনেক ঠান্ডায় আমরা এই বরফের মতো বরফ জমিয়ে গেছি। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, জাস্ট নাক দিয়ে পানি পড়তেছে ঠান্ডায়, কিছু করার নাই। তো আমাদের ঘোরা শেষ। জায়গাটা দেখানো হয়ে গেছে। এখন আমরা ভালো লাগলে লাইক, কমেন্ট and share. Subscribe my YouTube channel. Thank you for watching my video.